অনেকেই এমন আছেন যাদের অল্পতেই ঠান্ডা লেগে যায়। একটু ঠান্ডা গরম আবহাওয়ার পরিবর্তন হলেই বা দু এক ফোঁটা বৃষ্টি মাথায় পড়লেই তাদের ভীষণ রকমের হাঁচি আরম্ভ হয়। তার সাথে সাথে নাক চোখ দিয়ে জল ঝরে, গলা খুসখুস করতে থাকে, এমনকি কাশি পর্যন্ত হতে থাকে। তারা বলেন, আমাদের তো ঠান্ডা অ্যালার্জি রয়েছে, এর সাথে সাথে আমাদের সর্দির ধাতও রয়েছে। তো আজকের এই ভিডিওটিতে বলবো বিভিন্ন রকমের অ্যান্টি অ্যালার্জি ওষুধ ছাড়াই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এটি থেকে সমাধান পেতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম উপায়টি হলো একটি পাত্র বা একটি হাঁড়ির মধ্যে জল ফোটাবেন। সেই জলটা যেন ভালোভাবে ফোটে এবং সেই জল থেকে যেন ভাপ বেরোয়, সেটাকেই ইনহেল করতে হবে, অর্থাৎ আপনাকে ভাপ নিতে হবে। পাত্রতে জল ফোটাকালীন আপনি একটু নিচু হয়ে ঝুঁকে একটা টাওয়ালের সাহায্যে মাথা থেকে মুখ ভালো করে ঢেকে ওখান থেকে যেই ভাপটা বেরোবে সেটিকে ইনহেল করবেন। এতে আপনার নাকের ভেতরের যেই ক্যাভিটিটা রয়েছে, অর্থাৎ নাজাল ক্যাভিটি, আমাদের নাক এবং গলার যেই সন্ধিস্থল রয়েছে, এই জায়গাটা কিন্তু আপনার স্টিম নেওয়ার মাধ্যমে একদম ক্লিয়ার হয়ে যাবে। যেসব ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আপনার নাকের মাধ্যমে ভেতরে ঢুকেছে সেগুলো সম্পূর্ণরূপে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তাই সাধারণ সর্দি জ্বরের ক্ষেত্রে কিন্তু স্টিম নেওয়া ভীষণ জরুরি। দিনে 2 থেকে 3 বার আপনি ভাপ নিতে পারেন। 2 নম্বর উপায়টি হচ্ছে গিলই, অর্থাৎ গুলঞ্চ। প্রাচীনকাল থেকেই মানুষ গুলঞ্চের লতা এবং কাণ্ডকে বিভিন্ন রোগের ওষুধ হিসেবে ব্যবহার করে আসছে। এক কথায় বলতে গেলে এটা মানব জীবনে মহা ওষুধের মতো কাজ করে। এর হাজারো গুণাগুণ রয়েছে, বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এটিকে। কিন্তু সাধারণ সর্দি জ্বরের ক্ষেত্রেও এই গুলঞ্চের যেই চূর্ণ বা কাণ্ড রয়েছে সেটিকে ব্যবহার করা যেতে পারে। আপনি যদি গুলঞ্চ না পান তাহলে বিভিন্ন ওষুধের দোকানে গুলঞ্চের পাউডার পেয়ে যাবেন। সেটি আপনি উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে খেতে পারেন। এটিতে সাধারণ যেই সর্দি জ্বরের মতো সমস্যা রয়েছে সেটি সারতে ভীষণভাবে কাজ করবে। 3 নম্বর উপায়টি হলো ভীষণ গুরুত্বপূর্ণ। শুধু নাক বা গলার মধ্যে যেই সেলেসা জমে আছে সেটার ক্ষেত্রে না, বুকের মধ্যে যেই সেলেসা জমে রয়েছে সেগুলোর জন্য ভীষণ উপকারী। এর জন্য আপনাকে যেই জিনিসগুলি নিতে হবে সেগুলি হলো 1 গ্লাস গরম দুধের সাথে 1 চামচ গুঁড়ো হলুদ এবং কিছুটা মধু মিশিয়ে যদি এটি পান করতে পারেন তাহলে এর থেকে ভীষণ উপকার পাবেন। এটি কিন্তু দিনে 2 বার পান করতে পারেন। এর থেকে যেই সাধারণ সর্দি জ্বরের মতো সমস্যা রয়েছে সেটি খুব দ্রুত ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ নাকের সেলেসার সাথে সাথে বুকের মধ্যে যেই প্রদাহ রয়েছে, কাশির মতো যেই সমস্যা আছে সেগুলিও কিন্তু দ্রুত সেরে ওঠে। যদি আপনারা এটি নাও খেতে পারেন তাহলে শুধুমাত্র উষ্ণ গরম দুধ পান করলেও এর থেকে অনেক উপকার পাবেন। এরপর বলি কাঁচা রসুনের কথা। যখন আপনি সর্দি কাশির মতো সমস্যায় ভুগছেন সেক্ষেত্রে সকাল সন্ধ্যা যদি 2 কোয়া করে কাঁচা রসুন খেতে পারেন তাহলে আপনারা এই সর্দি কাশি থেকে দ্রুত মুক্তি পাবেন। কারণ রসুনের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেই কম্পাউন্ডগুলি অ্যান্টিমাইক্রোবিয়াল বা অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি আছে, যেটার কারণে এই ঠান্ডা লাগার মতো সমস্যার সঙ্গে সঙ্গে শরীরে ভাইরাস ব্যাকটেরিয়াগুলোর এন্টার ঘটেছে সেগুলিকেও মারতে রসুন ভীষণভাবে সক্ষম। তাই সকাল সন্ধ্যা দিনে 2 কোয়া করে যদি রসুন খেতে পারেন তাহলে এর থেকে অনেক উপকার পাবেন, সাথে সর্দি কাশির মতো সমস্যাও দূর করবে। এর পরের যেই উপায়টি বলবো সেটিও ভীষণ এফেক্টিভ। 1 গ্লাস গরম জল নেবেন, তার মধ্যে একটি পাতিলেবুর রস মেশাবেন এবং 2 চামচ মধু মিশিয়ে যদি দিনে 4 থেকে 5 বার আপনারা সেবন করতে পারেন তাহলে ভীষণ উপকার পাবেন। মধুর মধ্যে বিভিন্ন রকমের গুণাগুণ রয়েছে, যেটা আমাদের যেই গলার মধ্যে খুসখুসানির মতো সমস্যা রয়েছে, নাকের মধ্যে যেই প্রদাহ রয়েছে, এগুলোকে ক্লিয়ার করতে সাহায্য করে।
আমরা সকলেই জানি লেবু ভিটামিন সি তে ভরপুর, যেটা আমাদের সর্দি কাশির জন্য ভীষণ প্রয়োজন। তাই এই তিনটি উপকরণ একত্রিত করে মিশিয়ে খেলে আপনি ভীষণ উপকার পাবেন। লাস্ট যেই উপায়টির কথা বলবো সেটি হলো, যখন আমরা এই সর্দি কাশিতে ভুগছি, আমাদের শরীরে কিন্তু তখন ভীষণ জিঙ্কের প্রয়োজন। আর এই জিঙ্ক আমরা পেয়ে যাব এমন কিছু খাবারে, যেগুলি হলো দানা শস্য, যেমন মুগ ডাল, মসুর ডাল, ছোলার ডাল, কড়াইশুঁটি, এই জাতীয় যেই খাবারগুলি রয়েছে, এগুলি থেকে আপনার শরীরে জিঙ্ক প্রবেশ করাতে পারবেন। এছাড়াও আপনি কাঁচা ছোলা ভিজিয়ে খেতে পারেন। এই সময় কিন্তু আমাদের এগুলি ভীষণভাবে দরকার, এবং এসবের পাশাপাশি প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে, এগুলো আমাদের শরীরে ভীষণ প্রয়োজন। এছাড়াও যখন আপনি ভীষণভাবে সর্দি কাশিতে ভুগছেন, তখন সবকিছু গরম গরম খাবার চেষ্টা করবেন। ঘন ঘন পাতলা স্যুপ তৈরি করে খাবেন। এছাড়াও আদা চা, ব্ল্যাক কফি, এবং এই সব কিছুর পাশাপাশি আপনি যখনই জল পান করবেন, তখনই কিন্তু উষ্ণ গরম জল খাবার চেষ্টা করবেন। এর থেকে ভীষণ উপকার পাবেন। তো এই সব ঘরোয়া উপায়গুলি ফলো করে চলুন, আর আপনার সর্দি কাশির মতো সমস্যা থেকে মুক্তি পান।